টেকনিশিয়ান হিসেবে সবথেকে বেস্ট কোয়ালিটির একটি সিপিইউ রিবলিং করতে হলে বেস্ট কোয়ালিটির একটি সোল্ডারিং পেস্ট প্রয়োজন। আমি যে ব্র্যান্ডের ইউজ করে থাকি সোল্ডারিং পেস্টটা, এটি হচ্ছে মেকানিক ব্র্যান্ডের এবং এটির হিটিং টেম্পারেচার 183 টেম্পারেচার। এবং সাধারণত আমি সিপিইউ রিবলিং করতে যে হিটিং টেম্পারেচারটা ইউজ করি 341 এবং এয়ার 58, সাধারণত এটাই আমি রাখি। দেখেন একদম পারফেক্টলি একটি সিপিইউ রিবলিং করে কমপ্লিট করে ফেললাম, কোনো রকম পিন বা বল মিস নেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন।